এখন শুরু হচ্ছে শিউলি ফুলের বড়া। তার আগে প্রথমে ফুলটা কুড়িয়ে এনে আমি ফুলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই বড়াটা করার জন্য লাগছে বেসন, পেঁয়াজ, কুচানো লঙ্কা আর নারকেল গুঁড়া। পরিমাণ মতো নুন দিলাম, পরপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ, জিরে, গরম মশলা, এলাচ গুঁড়ো, বড়া করার মাখানটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিচ্ছি, শিউলি ফুলের বড়া রেডি। খুব ভালো হয়েছে।